হ্যাঁ, এভাবে কেউ যদি আপনাকে গভীর ঘুম থেকে জেগে তুলে তাহলে আপনার যেমন শরীরটা খারাপ লাগবে এবং আপনার সারাদিনের মুড যেমন খারাপ যাবে, ঠিক তেমনই আপনার বাইকের ক্ষেত্রে হয়। কিভাবে? কারণ সারা রাত আপনার বাইক বন্ধ আছে তা জেনেও আপনি সকালবেলা বাইকে কোনো রেস্ট না দিয়ে আপনি চালানো শুরু করেন, যেটা বাইকের স্বাস্থ্যের জন্য অনেক অনেক বেশি পরিমাণ ক্ষতিকর। তাই প্রতিদিন সকালবেলা বা অনেকক্ষণ যদি বাইক বন্ধ থাকে তাহলে আপনি ঘুম থেকে উঠে অথবা আপনি যখন চালাতে শুরু করবেন তার জন্য আপনাকে কোল্ড স্টার্ট দিতে হবে। কোল্ড স্টার্ট হলো আপনি বাইকটা স্টার্ট করার পরে ইঞ্জিনকে কিছুটা ওয়ার্ম আপ হওয়ার সুযোগ দিবেন। কারণ ইঞ্জিন যখন অনেকক্ষণ পরিমাণে বন্ধ থাকে তখন ইঞ্জিনটা অনেক বেশি পরিমাণ ঠান্ডা হয়ে যায় এবং ইঞ্জিনের ভেতর যে কম্পার্টমেন্টসগুলো আছে, স্পেশালি ইঞ্জিন অয়েল, ভ্যালভ এবং পিস্টন, সেগুলো অনেক পরিমাণ ঠান্ডা থাকে। তাই এগুলোকে নির্দিষ্ট একটা টেম্পারেচারে আসতে হয়, যার কারণে আপনার বাইকের আরপিএম তখন অনেক বেশি পরিমাণে হাই থাকে এবং আইডিয়াল আরপিএম এ আসার পরেই আপনাকে আপনার বাইকটা চালানো উচিত। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও।